हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल बॉम्ब गर्ल शुभ्रास ब्लॉगे तुम्हारे सबा के वेलकम। और तुम्हारे साथ आबार एक नतून भिडियोर साथ चले आज के एक भिडियो बनानों जो और एखन आची सिटी सेंटर वन। तुम्हारे आगे भिडियोते सिटी सेंटर वन जब आज के और आज के सन्डे और अभी चले सिटी सेंटर वाने। तुम्हारा देखते ही पाच हमार पिछने एकटू भीड़ आछे किन्तु नर्मल डेजर मतन आज के एकदम भीड़ नहीं, पुरो फाका। और तुम्हारे पेचन देखे देखा देखो यहाँ हे सिटी सेंटर वन गेटा जेखान भेतरे जाब बाट एट पुरो क्लोज आटे इनार रोडा। इनार रोडा तुम्हार फाका देखो पीछनटा किचु लोक बड़िए घूरते सबाई घूरते बड़िए तो आगे भिडियोते एक जब सिटी सेंटर वाने कारण अनेक दिन आसें घूरते आज के चले ओदिगे सबाई खावा दावा कर देखते फुचका खाच्चे पापड़ी चाट आइसक्रीम आदि के बिकाराम दोकान खोला आछे। आमार पीछन दिकटा हे जदि तुम्हारा देखो एटा हे मेन रोड और इनार रोडे बसे आस्ते आस्ते सिटी सेंटारे भेतरे जाब। आमी तो देखते पाच्छी जे सबाई के भेतरे ढुकते दिच्छे तो एकटु ढोकार चेष्टा करब आस्ते आस्ते ढुके देखी जदि ढुकते पारी तोमादेर साथे कतटा शेयर करते पारी। और आज के एकटू आगे बृष्टि पड़ेछे, खूब एकटा बृष्टि ना, रास्ताघाट भेजा तो जदि तोमरा देखो रास्ताघाट भेजाई आछे और प्रचुर लोक बेरियेछे घुरते जस्ट एमनी केनाकाटी करते। और भेवेछिलाम सिटी सेंटर वाने गेले हयतो मेबी खोला थाकबे किन्तु किछुई खोला नहीं। ओई पार्टा देखते ही पाच्छो ओई पार्टा भीषण भीड़ आछे, सेजन्य आमि भाबलाम ब्लग्सटा एखान थेके शुरू करी कारण ओखाने गिये सबार सामने ब्लग करा पसिबल होबे ना कारण ओखाने खूब चित्कार चेचामेचि होच्छे, छेले मेयेरा एकदम भर्ती करे आछे। आमि एखोनो अब्दि किछु खाइनि, एखाने एसे खाबो। और जदि पीछनटा तोमादेर साथे शेयार करी एखाने अनेक जोमेटोर गाड़ी देखते पाच्छि। और देखते पाच्छो आमार पीछने खूब सुंदर गाछगुलो देखो, प्लैंटगुलो कत सुंदर। और ये सब प्लैंटर मध्य प्लैंटा देखो कत सुंदर, ये प्लैंटार मध्य कत सुंदर जल पड़े आछे। और वेदर टा ठंडा बाट गरम लागजे, खूब एक ठंडा नहीं, आमारो गरम लागजे ताई आमी मास्कटा खुले नियेछि एखन। और आमी एकटु भीतर दिके जाब, ब्लग्सटा कंटिन्यू करते करते तोमादेर साथेओ शेयार करब। तो चलो आमी एकटुखानि भीतरे हाँटते हाँटते तोमादेर साथे गल्प करते करते जाई। आमी जानि ना भेतरे भिडियो बनाते देबे कि ना, बाट सेम प्रब्लेम है सब जायगातेई सेम प्रब्लेम। चलो घुरते घुरते देखे आसि, जदि किछु ना बोले ताहले तो आमी बनातेई पारि, असुविधा नेई। एखाने तोमादेर साथे आमी शेयार करब एखाने जोमेटो गाड़ीगुलो माने जोमेटो डेलिवरी बॉयगुलो देखो पीछनटा देखो, आमी जदि देखाई देखो पीछने सबाई खावा दावा करछे। एटा होच्छे मेन गेट, एखान थेके भेतर ढुकते हय। और एई पीछनेर रास्ताटा देखो, आमी ढुके एसी अलरेडी सिटी सेंटारेर भेतरे और पुरो रोडटा होच्छे खाली, किछुई नेई। आमी भाबलाम तोमादेर साथे एकटु भिडियो बानिये नि और तोमादेर साथे शेयार करे नि, खूब गरम लागछे। और तोमराओ कमेंट करे अवश्यई जानियो तोमादेर भिडियोटा केमन लेगेछे। आजकेर भिडियोटा बाड़िते एकाई छिलाम ताई भाबलाम जे जाइ, प्रथमे भेबेछिलाम आसबो ना, तारपर भाबलाम जे एकटु घुरे आसि कारण घरे बसे एकदम भालो लागछिलो ना। भालोई हलो एसे एखाने एकटु फुचका टुचका खाबो, पापड़ी चाट बसेछे, देखि फुचका बा पापड़ी चाट खेतेई पारि। आर तोमराओ बोलो तोमादेर आज के सन्डे आमार चुलगुलो एकदम भिजे गेछे, प्रचंड गरम लागछे। जतक्षण स्कूटीते छिलाम ततक्षण ठीक लागछिलो बाट एखन स्कूटी थेके नेमे गेछि एखन गरम लागछे। खूब कम लोक देखते पाच्छि आमि भेतर दिके। चलो आमि तोमादेर साथे गल्प करते करते एकटु सामनेर दिके जाई आर आमि देखते पाच्छि सामनेर दिके अनेक लोक आछे। आर भेतर दिके देखो भेतरटा पुरो फाका। आज के सारा दिन किछुई करिनि, बाड़ितेई छिलाम, বাড়িতেই খেয়েছি আজকে মাছের ঝোল ভাত আর একটা ভেজ ডিশ হয়েছিল সেটা দিয়েই ভাতটা খেয়েছি। আর বিকালে এখনো অবধি আমি কিছু খাইনি, খাবো এখানে দেখি
কি খাওয়া যায়। আর অনেকে ফটো টটো তুলছে, আমি সামনের দিকে দেখতে পাচ্ছি ফটো তুলছে। আর কিরকম লাগছে, অনেক দিন পর এলাম, বাট ভেবেছিলাম হয়তো এখানে কিছু খোলা পাবো, কিছুই খোলা নেই। মানে পুরো দরজা, আমি যদি তোমাদের সাথে শেয়ার করি, এখানে প্রত্যেকটা দরজা বন্ধ আছে। দেখো এখানে একটা দরজা দেখতে পাচ্ছ, এটা পুরো বন্ধ আছে, এটা পুরোটাই বন্ধ, এখান থেকে কাউকে ঢুকতে দিচ্ছে না। আর সামনের যে গেটটা দেখো, আমি কতটা রাস্তা পিছন থেকে চলে এসেছি ভেতর থেকে, একটু তো সময় কাটাবো সেই জন্য এসেছি, সময় কাটানোর জন্যই। আর এখানে সবাই ফটো ফটো তুলছে, সেই জন্যই ভিড় লেগে আছে আমি দেখতে পাচ্ছি। আর কিছুই না, তোমাদের সাথে একটু গল্প করব, আর এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি আজকে। আর এই গেটটা দেখাবো তোমাদের, দেখো আমার পিছনে এই গেটটা দিয়ে হচ্ছে সিটি সেন্টারের ভেতরে ঢুকতে হয়, সিটি সেন্টার ওয়ান এটা, আর এটাই হচ্ছে বন্ধ করা আছে। তোমাদের দেখাই, কিছু ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে, সানডে দিন, আর সানডের দিনে সবাই আড্ডা মারছে, আমিও আড্ডা মারছি, আমিও আমার দুটো বন্ধুকে এখানে ডেকেছি, দেখি ওরা এসে পড়লে তোমাদের সাথেও ইন্ট্রোডিউস করিয়ে দেবো। আর এখানে আমার পিছনে দেখতে পাচ্ছি কিছু দোকান খোলা আছে, চা সিগারেট যারা খায় তারা খেতে পারবে। আর এখানে পার্কিং জোনটা খালিই আছে, মানে লকডাউনটা বোঝাই যাচ্ছে যে লকডাউনে ভালো এফেক্ট করেছে কলকাতায়, কারণ কলকাতায় যে হারে লকডাউনের মানে লকডাউন পড়েছে তার ফলে কি হয়েছে, অনেক কোভিড কমেওছে, বাট এখন আবার নাকি কোভিডের একটা নতুন স্টেজ আসছে যেটা আরও বেশি কি বলবো ক্ষতিকারক, যেটা সবারই খুব হার্মফুল হবে। তো তোমরা যদি দেখো পিছনে অনেকেই বসে আছে, ওই গোল একটা রাউন্ড করা থাকে ওখানে, নর্মাল ডেসেও অনেকে বসে থাকে, আজকে তো সানডে, আজকে অনেকেই কম লোক বেরিয়েছে, এত লোক বেরায়নি। আর বৃষ্টি বাদলের দিন আসলে সবাই বেরাতেও চায় না, বাড়ির মধ্যেই থাকে। আর কি বলবো তোমাদের সাথে, এইটুখানি ব্লগ শেয়ার করে বেশ ভালো লেগেছে। আমি ওখান থেকে হেঁটে হেঁটে চলে এলাম, আবার আমি ওখানের দিকে হেঁটে হেঁটে যাই আর তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি যদি ফুচকা খাই, দেখছি একটু ফুচকা খাবো। আর এখানে সমস্ত কিছু বন্ধ আছে, ভালো লাগছে না, যেখানেই যাচ্ছি সেখানে শুধু বন্ধ পাচ্ছি, মানে সানডে স্যাটারডে এখন মানে এভরিডে সেম রুটিন হয়ে গেছে, বাড়িতে ঘুম থেকে ওঠো খাও আর বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো, এটাই সারা দিন এটাই করছি, নিজের কাজ করছি, কাজ শেষের পরে বাড়িতেই থাকতে হচ্ছে। আর কিছু না, সকাল থেকে বাড়িতেই ছিলাম, এখন একটু বেরিয়েছি, এখানে একটু এনজয় করব। এখানে আসলে আমার একটা বন্ধু পুলিশে কাজ করে, ও আসার কথা আছে, ও এখানে বিধাননগরেই ডিউটি, ওর জাস্ট সিটি সেন্টারের সামনেই ওর ডিউটি থাকে। তো আমি ভাবলাম ওকে ডেকে নিই, ওর সাথেও অনেক দিন কথা হয়নি, তো ওকে ডেকে নেবো, ওর সাথে একটু টাইম কাটাবো, কাটিয়ে যদি ও আসে ফুচকা টুচকা খায়, বা এখানে চাউমিনের দোকানও খোলা নেই, ফুচকা পাপড়ি চাট আইসক্রিম এইসবই পাওয়া যাচ্ছে, চা খেলে খেতে পারো, বাস এইটুকুনি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ঘেমে যাচ্ছি, এতটা গরম লাগছে, মানে খুব গরম লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এখন বন্ধ করছি, দেখি আগে গিয়ে যদি কিছু তোমাদের দেখাতে পারি তাহলে তোমাদের শেয়ার করব। আর এখন দেখতেই পাচ্ছ আমি একদম সামনের দিকে চলে এসেছি, এখানে প্রচুর লোক আছে, এটা একদম সিটি সেন্টার ওয়ানের মুখেই, যেখানে ফুচকা চাট পাপড়ি চাট চায়ের দোকানগুলো আছে ওখানেই এসেছি, একটু চা খাবো ভাবলাম তাই জন্য এলাম। কিন্তু এখানে এসে দেখছি এতটাই ভিড় যে মানে মানে একদম গায়ে গায়ে সবাই দাঁড়িয়ে আছে, আর উইদাউট মাস্ক, মানে কেউ মাস্ক পরেনি, কারণ মাস্ক পরা যাচ্ছে না, এত গরম লাগছে, সবাই খাচ্ছিল বলে মাস্কটাও তারা খুলে রেখেছে। আমিও সাইডে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, মাস্ক খুলেই বানাচ্ছি। আর রাস্তাঘাট পুরো ফাঁকা, একটু বৃষ্টি হচ্ছে কমে যাচ্ছে, এরকমই একটা ওয়েদার। আর এই অল্প অল্প বৃষ্টি পড়ার ফলে কি অনেকটাই গরম বেড়ে যাচ্ছে। আর আমি আস্তে আস্তে একটা কাজ করি, সামনের দিকে এগাই আর তোমাদেরকে দেখাই যে এখানে কতটা ভিড় আছে। দেখো সবাই খাওয়ার খেতেই ব্যস্ত, আমিও এখানে একটুখানি ফুচকা খাবো, আর আমার বন্ধুরা আসার জন্য আমি ওয়েট করছি, ওরা আসুক তারপর আমরা একসাথেই এখানে ফুচকা খাবো। আর এখানে আসার একটাই উদ্দেশ্য যে বাড়ির সামনাসামনি ঘুরছি, এখানে অনেক দিন আসিনি, আগে সিটি সেন্টার ওয়ানে প্রচুর আসতাম, বন্ধুরা মিলে আড্ডা মারতাম, এখানে গৌতমসে খেতাম, এখানে গৌতমসের খাবারটা আমার খুব ভালো লাগে, যেটা সিটি সেন্টারের জাস্ট অপোজিটে গৌতমস রেস্টুরেন্ট আছে, ওটা বসে বন্ধুরা মিলে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতাম,
কিন্তু এখন একদমই হচ্ছে না লকডাউনের মধ্যে। লকডাউন এক বছর দেড় বছর চলছে, একদমই আসা হয় না। আর ভেবেছিলাম হয়তো এখানে সানডে স্যাটারডে একটু ভিড় হবে বা সিটি সেন্টার ওয়ানে হয়তো কিছু খোলা থাকবে, কিন্তু এখানে আসার পর যেটা দেখলাম মানে টোটালি ধারণাটা আমার বদলে গেল, কারণ এতটা ফাঁকা আমি ভাবতে পারিনি। এর থেকে নিউ টাউনে অনেক ভিড় হয়, অনেক ভিড় হয়। তোমাদের আমি ভিডিও করেও দেখিয়েছি কালকে মলের ভেতরে কত লোক কত গাড়ি ছিল, কিন্তু সল্টলেক এরিয়াটা প্রথম থেকে একটু ফাঁকা ফাঁকাই থাকে। আর সচরাচর সিটি সেন্টারের সামনেই ভিড়টা হয় নর্মাল ডেজেও, কিন্তু এখন টোটালি বন্ধ। যারা তোমরা দূরে থাকো কখনোই আসতে চেষ্টা করো না, কারণ সিটি সেন্টার ওয়ান টোটালি বন্ধ। আর আমার বন্ধুরাও এসে পৌঁছায়নি, তাই আমি একটা প্লেট অর্ডার করলাম মোমো। আর অনেক দিন বাইরের মোমো ট্রাই করিনি, আজকে অনেক দিন পর এক প্লেট মোমো নিয়ে নিয়েছি। আর আমি একটা রাস্তার সাইডে বসে পড়েছি আর মোমোটা এখন শেষ করবো। আর আমার আশেপাশে প্রচুর ভিড়, সবাই খাওয়া দাওয়া করছে, আমি একটা সাইডে দাঁড়িয়ে পড়েছি। আর এখানেই মোমোটা তোমাদের সাথে শেয়ার করছি। এর সাথে আমি দেখতে পাচ্ছি দু রকমের চাটনি দিয়েছে। আর আমি দেখো, আমি এখানে একটা জাস্ট গাছের নিচে সাইড করে বসে পড়েছি মোমোটা হাতে নিয়ে। খুবই গরম মোমোটা, কারণ জাস্ট নাবিয়ে দিয়েছে আর মোমো তাড়াতাড়ি করে খাওয়া যাচ্ছে না, কারণ এত এমনিতেই গরম লাগছে আর তারপরে মোমো খেলে আরও বেশি গরম লাগে। তা আমি মোমোটা শেষ করছি, তার মধ্যে আমার বন্ধুরা যদি চলে আসে তারপরে ওদের সাথে একটু আড্ডা মেরে বাড়ি চলে যাব। তোমরা আজকে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যারা এখনও আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করোনি, বিশেষ করে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যাতে আমি যে নতুন নতুন ভিডিওগুলো আপলোডস করছি তার নোটিফিকেশান তোমরা যাতে সহজেই পেয়ে যাও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, মোমোটা খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো বাই বন্ধুরা, আবার একটা নতুন ব্লগসের সাথে আমি পরে আসবো। বাই।